হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাম্পিস ব্লগস। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমরা যেখান থেকে আমার এই ভিডিওটি এখন দেখছো তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ, আর তোমরা যারা আমার পাশে আছো তাদেরকেও অনেক ধন্যবাদ। আর তোমরা যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটিকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই কাজে লেগে পড়েছি। তো প্রথমেই দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বাড়িতে তো কোনোদিন মশারি টানিয়ে শুইনি, কিন্তু কলকাতায় আসার পর থেকে না আমরা মশারিটা টানিয়েই শুই, কারণ এখানে তো মোটামুটি ভালোই মশা আছে আর এটা ওটা লেগেই থাকে। তো সেই ভয়ে আমরা মশারিটা টানিয়েই ঘুমাই। আর এই যে দেখো এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। আর এই ব্ল্যাঙ্কেটটা না কলকাতা আসার পরে কিনেছি, আর আরও একটা কিনেছি, তো সেটা আলমারিতেই রয়েছে। তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ব্ল্যাঙ্কেটগুলো না ভীষণ লাইট ওয়েট আর ভীষণ সফট, তো খুবই ভালো হয়েছে ব্ল্যাঙ্কেটগুলো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো দেখো আমার বিছানাটা অলমোস্ট গোছানো হয়ে গেছে। তো এই যে দেখো এখন বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। তো এই যে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো ঘরটা এখন ঝাড় দিয়ে নিই। তো একটু আগেই ময়লা ফেলার গাড়ি এসেছিল, তো ময়লাটা ফেলে এসেছি। আর এখন দেখো এই গার্বেজ প্যাকেটটা কেটে নিলাম। এখন এই ডাস্টবিনের মধ্যে এই গার্বেজ প্যাকেটটা সেট করে নেব। তো এই যে দেখো প্যাকেটটা সেট করা হয়ে গেছে। আর এই যে দেখো এখন এই খালি বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। তো এই যে দেখো আজকে সকালে ব্রেকফাস্টে চাউমিন করব, তো ওই জন্য দেখো চাউমিনটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো ওদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, চাউমিনটা জল ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো চাউমিনের জন্য কিছু সবজি কেটে নিচ্ছি। তো দেখো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর এদিকে দেখো লঙ্কাটা আগে থেকেই কেটে নিয়েছিলাম। আর এখন গাজরটা কেটে নিচ্ছি আর কেটে নেব কিছুটা বিনস। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো চাউমিনের জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, বিনস, পেঁয়াজ আর লঙ্কা। আর এদিকে দেখো চাউমিন থেকে জলটাও ঝরে গেছে। তো চলো এখন চাউমিনটা রেডি করে নিই। তো দেখো প্রথমেই গাজর আর বিনসটা ভেজে নেব, তো তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার গাজর আর বিনসটা কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব। তো দেখো এখন পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু আবারও ভালো করে ভেজে নেব। তো দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার এই সব সবজিগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এই যে দেখো সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলো একটু সাইড করে নিলাম। আর এই যে দেখো এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। তো দেখো দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ। এখন এই ডিমটা ভুজিয়া করে নেব। তো যে দেখো ডিম ভুজিয়া হয়ে গেছে, এখন এই সবজিগুলোর সাথে মিশিয়ে দেব। তো দেখো সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার চাউমিনটা কিছুক্ষণ ফ্রাই করে নিলেই চাউমিনটা রেডি হয়ে যাবে। তো চলো। তো এই যে দেখো চাউমিনটা রেডি হয়ে গেছে, এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো চাউমিনটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চাউমিনটা সার্ভ তো করে নিয়েছিলাম খাবো বলে, কিন্তু তখন আর খেতে পারিনি। পরে আবার গরম করে তারপরে খেয়েছিলাম। আর কেন এরকমটা হয়েছে সেটা আগে তোমাদের বলে দিই। তো আমরা খেতেই যাচ্ছিলাম, তখনই ফোনটা আসলো যে আপনাদের একটা অর্ডার রয়েছে, সেটা চলে এসেছে। তো সেই কারণে তখন আর আমাদের খাওয়া হয়নি, আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে এই বক্সের মধ্যে কি রয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো ফ্রিজটা তো আমাদের ঘরে চলেই এলো, কিন্তু এখন তো তোমাদেরকে ওপেন করে দেখাতে পারছি না, একটু পরেই ইনস্টলেশনে আসবে বলেছে, তো উনি এসেই ওপেন করবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গরম পড়ার আগেই আমরা ফ্রিজটা নিয়ে নিলাম। তো যাই হোক ভীষণ ভালো লাগছে। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও চলে এসেছি রান্নাঘরে। তো সকালবেলা দুধটা না জাল করা হয়নি, তো এখন দুধটা রেডি করে নিচ্ছি, এখন দুধটা জাল করে নেব। আর এদিকেও মাছ নিয়ে এসেছিলো, সেটাও ধোয়া হয়েছিল না, মানে কোনো কিছুই হয়নি। তো এখন মাছটাও ধুয়ে নেব। তো যে দেখো এখন মাছটা ধুয়ে নিচ্ছি। তো যে দেখো মাছটা ধোয়া হয়ে গেছে, এখন মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, আর এদিকে বেগুনও কেটে নিয়েছি, বেগুনগুলো ভাজা করব। আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য একটু মশলা করে নেব, তার জন্য দেখো মিক্সারের বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি টমেটো, লঙ্কা, আর নিয়ে নেব খুবই সামান্য পরিমাণ আদা। এখন এই সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব, তার জন্য দেখো কড়াইতে তেল গরম করে মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তো চলো এখন ঝটপট করে মাছের ঝোলটা রান্না করে নিই। তো এই যে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিলাম। আর দেখো তেলের মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু তেজপাতা। তো ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো এই যে দেখো আলুগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবারে আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে যে মশলাটা আমি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো মিক্সারে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কিন্তু তার আগে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দেখো দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও ফুটে এসেছে, তো আর একটু পরে ভাতটা নামিয়ে নেব। তো এই যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা খুব ভালোভাবে ফুটতে দেবো। তো এই যে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো এবার মাছগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, আর শেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে ঝোলটা নামিয়ে নেব। তো এই যে দেখো আমাদের ফ্রিজ ইনস্টলেশনে চলে এসেছে, তো একটু পরেই উনি ওপেন করবে, তো তারপরেই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমিও ভীষণ এক্সাইটেড দেখার জন্য, যতই ফোনে দেখি না কেন তবুও সামনাসামনি দেখা একটু অন্যরকমই লাগে। তোমার ভীষণ ভালো লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের ফ্রিজ। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো একটু পরে তোমাদের ভালো করে দেখাচ্ছি, উনি ওনার কাজটা কমপ্লিট করে নিক। আর এই যে দেখো ফ্রিজের স্ট্যান্ড বা ট্রলি যেটাই বলো না কেন, তো ওটা তো ফ্রিজের সাথে দেয় না, ওটা তো কিনতেই হতো। তো সেই নিয়েই আমরা দাদাটার সাথে কথা বলছিলাম, তো দাদাটা বলল যে আমার কাছে আছে, তাহলে আমার কাছ থেকে নিয়ে নাও। তো ওই জন্য আমরা দাদার কাছ থেকে স্ট্যান্ডটা কিনে নিয়েছি। তো দাদাটা বিকেলবেলা এসে দিয়ে গেছিলো, তো তখন আর ভিডিও করা হয়নি, তখন আবার সেট করে দিয়েছিল দাদাটা এসে।
তো যাই হোক, দেখো এখন দাদাটা বুঝিয়ে দিচ্ছিলো যে কিভাবে কি করতে হবে কি না। এই হচ্ছে আইস মেকার। তো আমরা তো পছন্দ করেই কিনেছি, কিন্তু তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দাদাটা সব কিছু বুঝিয়ে দিয়ে গেছে। তো যাক, এই হচ্ছে আমাদের ফ্রিজ। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, এটা যেহেতু একটা কনভার্টেবল ফ্রিজার, তো এক্ষেত্রে ভীষণ সুবিধা আছে। যদি তোমার ফ্রিজার প্রয়োজন না পড়ে তাহলে টেম্পারেচার সেট করে তুমি নর্মাল ফ্রিজ হিসেবেও এটা ব্যবহার করতে পারবে, মানে এই ডিপের কম্পার্টমেন্টটা। তো এটা খুবই ভালো লেগেছে আমার, যে ইচ্ছা মতো তুমি কনভার্ট করে নিতে পারবে।